হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু ফুড শোই চমলা চ্যানেল। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমরা কি রেসিপি নিয়ে এসেছি। তো আজ কি আমরা করে চ্যালেঞ্জ দেখবে করব, কি রেসিপি নিয়ে এসেছি? বোঝা যাচ্ছে। তো আমরা যেটা চ্যালেঞ্জ করবো সেটা হচ্ছে রুমাল রুটি আর কসুরি মেথি চিকেন রেসিপি। মানে রেসিপি। তো এখানে আছে কসুরি মেথি চিকেন আছে, আর এখানে চারটে করে রুমালি রুটি আছে। তো যে জিতবে, যে হারবে তার জন্য ফাটাফাটি কন্ডিশন আছে। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চ্যালেঞ্জটা করতে চলে এলাম দুজনে মিলে। হাড্ডাহাড্ডি লড়াই, দেখি কে জেতে আর কে হারে। আর কি পানিশমেন্ট আছে সেটা তো লাস্টে দেখাই যাবে। পানিশমেন্টটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। তো আজকে শুরু করি। হ্যাঁ, বেশি কথা বলে লাভ নেই। আচ্ছা, 4টে করে রুমালি রুটি। হ্যাঁ, আর এখানে সেম আছে। হ্যাঁ, মাংস মানে তোরও যত পিস আছে আর আমারও তত পিস আছে। তাহলে 1 2 3, একটু আস্তে খাবি, হ্যাঁ? স্টার্ট। আমি প্রতিদিন খালি হেরে যাচ্ছি, আমি খেতে পাচ্ছি না। আমার আবার হাড় আছে, আস্তে খাবি। ফাটাফাটি হয়েছে। আজ বাবা করেছে এটা। এই চিকেনটা ভাতের সঙ্গে, ভাতের থেকে রুটির সঙ্গে বেশি ভালো লাগে। দেখলাম কত বড় রুমাল। আজ আমি হারবো। আমি চাটু খেতেই পারবো না। ওই আসতে খা। আজ আমি হারবো। খাওয়া হয়ে গেছে বলে বলি হারবো? আমি এত কষ্ট করে খেলাম। না, সেই আমি তো সময় চ্যালেঞ্জ করলাম, কত কষ্ট করে খেলাম। আমি ক্যারেটে করে এসেছি, বুকা শেষ হয়ে গেছে। আমার ভুল হয়েছে তোর সাথে চ্যালেঞ্জ করতে বসা আজকের দিনে। তোমার নাকে লেগেছে কেন? জানি, নাকে, মুখে, গালে সব জায়গায় লেগেছে। নাকে পুরো এখানে লেগেছে। জানি। তো ফ্রেন্ডস, আমরা জায়গাটা ক্লিন করি।
মা আগে খেয়ে নিক, তারপরে জায়গাটা ক্লিন করে আমরা খাবো না। আমরা আসছি পানিশমেন্ট নিয়ে। দেখো মোবাইল দেখতে দেখতে এখনো খেয়েই যাচ্ছে। আমার খেয়ে হাত ধোয়া হয়ে গেল, এখন আমি খেয়ে যাচ্ছ। আমার হাড়গুলোকে চুষে চুষে খাচ্ছি। আর যদি রুমালি রুটি পড়ে আছে যে, পেটে জায়গা নেই। তাহলে চোখটা বন্ধ করো। কেন? তোমার পানিশমেন্ট পিরিয়ড তো। পানিশমেন্ট ভাবা হয়ে গেছে তো? হ্যাঁ, এবার চলে এসেছি, তোমার পানিশমেন্ট পিরিয়ড, চোখটা বন্ধ করো। বন্ধ করেছো? তোমাকে দুটো টাইপের আমি জিনিস দেবো, তোমাকে খেয়ে বলতে হবে ওগুলো কি। আবার খাওয়া? হ্যাঁ, রেডি? তাকিও না, একদম চোখ বন্ধ করে থাকো। রেডি? উল্টো পাল্টা জিনিস দিবি না কিন্তু। না, একটু বলে খেতে দেবো না। জাল দিবি না। না। হাতে ধরে বলবো তো? হ্যাঁ, না না। দি? কি সেটা দিস হ্যাঁ বল। হ্যাঁ করো, হ্যাঁ করো। হাঁ করতে হবে? হ্যাঁ। চিও। দেবো? কই? এই তো। কুঁদরি। তাকিও না, আরেকটা বাকি আছে। মাংসের পরে কুঁদরি কিরম লাগে? হলো? হ্যাঁ। না, না করো। গাও গন্ধ গো গো গো। বরবটি। হ্যাঁ, কেমন খেতে? মাংসের সঙ্গে ভালো লাগে? মানে এমনি কেমন খেতে? যেমন খেতে কাঁচা গন্ধ ছাড়ে। তো আজকে পানিশমেন্ট তোমার এখানেই কমপ্লিট। পানিশমেন্ট ভালো লেগেছে? আমিও করবো দাদা। আমি যেদিনকে জিতবো ওদিনকে আমিও করবো। শান্তি পানিশমেন্ট দিয়ে। গুড নাইট আজকের মতো। তো ফ্রেন্ডস, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাতে আমরা আরো এগোতে পারবো। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। বাই। বাই।